আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা প্লাস্টারের জন্য পাকিস্তানি, হিন্দি, মাসরি এরা বলতেছে 25,000 টাকা, কিন্তু এই বাড়িটা হিসাব করলে, মিটার হিসাবে করলে আসে দিও প্রায় 32,000 35,000 টাকা। কিন্তু অতিরিক্ত কাজের লোকের জন্য যত লোক এসে দেখে ততই কমাই দেয় দাম। দেখেন, এর চেয়ে ছোটো বাড়ি প্রায় 29-30 এরকম করছি, কিন্তু দেখেন পাকিস্তানিদের জন্য রেট রেট অনেক কমে যেতেছে। এই যে অনেক বড়, কিন্তু সৌদি বলতেছে 25,000 টাকার নিচে দিবে না কাজ। সে নাকি অনেক লোক দেখাইছে, তারা বলছে। দেখেন, অনেক বড়। যে বাড়ি হিসাব করলে প্রায় 32-35,000 টাকা আয়, সেই বাড়ি 25,000 টাকার জন্য বলতেছে করার জন্য 1 টাকা বেশি দিবে না। সৌদি আরবে এখন বর্তমানে অনেক কাজের উপর অনেক চলতেছে। কাজ আছে, প্রচুর কাজ, কিন্তু কাজের বিল আসে না। তারপর কাজের রেট কমার কারণ আছে, কারণ হচ্ছে যে অতিরিক্ত লোক। এক দফা এসে বলে যায় 30,000 টাকা, আর এক দফা এসে বলে 28,000 টাকা, অন্য এক দফা এসে বলে 25,000 টাকা। এরকম করে কাজের রেট কমে যায়। একসাথে দুইটা বাড়ি 25,000 প্লাস 25,000, দুইটা 50,000 টাকা বলতেছে। অনেক বড় বাড়ি, প্রায় ছাদ হিসাব করলে 300-350 মিটার ছাদ আসে। নিজেরা করলে যদি নিজেরা না করে বাইরে মানুষ করলে তাবু করে ছুঁয়ে দেবে, সেই লাগাই দেবে। মিস করলে হয়েছে। দেখেন দর্শক, অনেক বড় বাড়ি, অনেক বড়। এই বাড়িটা নাকি 25,000 টাকার 1 টাকা বেশি দেবে না। আমাদের হিসাব করলে 25,000 টাকা আসে না, প্রায় 35,000 টাকায়, আর 35,000 টাকা আসে রিয়াল, 35,000 রিয়াল। সেইখানে সৌদি বলতেছে 25,000 রিয়ালের 1 টাকা বেশি দিবে না, অন্য লোক দেখাইছে, তারা বলে গেছে।
আর আমরা যদি লোকজন দিয়ে কাজ না করাই তাহলে নাকি অন্য লোক আছে তাদেরকে দিবে। আমাদের লোকজনের কাজের সার্ভিস অনেক ভালো, সেই জন্য সে আমাদের দিতে চায়। এই যে এই পাশের বাড়িটার কথা হয়েছে, বাড়ির দুইটা দুই ভাইয়ের এক ডিজাইন। এটা হইতেছে জহুরা জেদিদ আল খাবজি, নিউ প্রজেক্ট। জি, হাম্মাম নিচে 4টা উপরে 4টা। মাসিরা কাজ করলে, আদমের কাজ করলে হজবরল অবস্থা। এই যে হ্যাঁ, তাবুক কাটনি, অনেক কাজ ফিনিশিং আছে ভালো। ইনশাল্লাহ লোকজন দিয়ে কাজ শুরু করাই দিতেছি। এই যে এই বাড়িটার এগ্রিমেন্ট হয়েছে, এই বাড়িটা করা শেষ হইলে এই বাড়িটা করবে। বাড়ির ডিজাইনটা সুন্দর আছে। একদম মরুভূমি, এই সাইডটা একদম মরুভূমি, কুয়েতের বর্ডার। আমাদের এই পাশাপাশি কুয়েতের বর্ডার, তো দেখা যাইতেছে না কিন্তু রাতে দেখা যায় লাইট জ্বলে পার্শ্ববর্তী।